আসসালামু আলাইকুম। আবারও আমি চলে আসছি রুমি ব্লগ থেকে। আমি রুমি। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্যানকেক। আমি কিভাবে প্যানকেক বানাই। অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে প্যানকেক বানাবো। তো বিকালের নাস্তা, সকালের নাস্তা হিসেবে প্যানকেক খাওয়া যায়, চায়ের সাথে প্যানকেক খাওয়া যায়। আপনারা চাইলে মধু অথবা জেলি অন্য কিছু দিয়েও খেতে পারেন। তো আজকে আমি একটা ডিম দিয়ে কয়টা প্যানকেক হয় সেটা আমি দেখাবো, কিভাবে প্যানকেকটা বানাইতে হয় সেটা আমি দেখাবো। তো আশা করি আপনারা সবাই দেখবেন এবং বানিয়ে খাবেন প্যানকেক। এইভাবে আমি আজকে যেভাবে করব সেভাবে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন প্যানকেক। তো চলেন যাই প্যানকেক বানাতে। প্যানকেক বানাবো আমি এখন। তো আমি একটা ডিম নিয়ে নিয়েছি ভেঙে, ডিমটাকে কেটে নিচ্ছি। এটার মধ্যে আমি এখন চিনি দিয়ে দিব হাফ কাপের মতো। চিনি আর ডিমটাকে ভালো করে ফেটায় নিতে হবে। এরকম হ্যান্ড উইক্স না থাকলে কাঁটা চামচ দিয়েও করতে পারবেন আপনারা। একদম ভালো করে ফেটায় নিতে হবে চিনি আর ডিমটা। একটু সময় নিয়ে ভালো করে ফেটায় নিতে হবে। আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, ডিম আর চিনি। এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। যখন এরকম চেঞ্জ হয়ে যাবে তখন এটার মধ্যে আমরা তেল দিয়ে দিব। তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম আমি। আবার একটু ফেটিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিব, এখানে ময়দা 1 কাপ আর বেকিং পাউডার দিয়ে নিয়েছি, চেলে নিয়েছি। এটা আমি অল্প অল্প করে দিয়ে দিব, একসাথে দেওয়া যাবে না, পুরাটা দুইবারে দিব। মিশিয়ে নিব একদম ভালো করে, যেন কোনো ধরনের দলা না পেকে থাকে, কোনো লাম্পস না থাকে ভিতরে, এরকম করে নিতে হবে। আমি বাকি ময়দাটুকুও দিয়ে দিব। এটার মধ্যে আমি সামান্য করে দুধ অ্যাড করব, হাফ কাপের মতো, মানে যতটুকু লাগে আমার। আমি গুলে নিয়েছি হাফ কাপ, ঘন করে, অনেক ঘন করে গুলে নিয়েছি আমি দুধটা। অল্প অল্প করে মিশাবো, কারণ আমার একেবারে বেশি পাতলা ব্যাটারও লাগবে না, আবার একদম ঘন ব্যাটার হলেও হবে না। আর যত স্মুথ হবে ব্যাটারটা তত প্যানকেকটা সুন্দর হবে। আমার দুধটা আর লাগবে না, কারণ এর থেকে বেশি দিলে বেশি পাতলা হয়ে যাবে ব্যাটারটা। এই যে এখন আমি দিয়ে দিব এখানে ডিমের যেন কাঁচা একটা আঁচটা গন্ধ না থাকে, এর জন্য আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স 1 চা চামচ। ভালো করে মিক্সড করে নিব। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, একটু গরম হোক প্যানটা। তারপর আমি একটা টিস্যুর মধ্যে নিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি, জাস্ট মুছে দিচ্ছি এটা প্যানটা। আমার এই যে ব্যাটারটা, এবার আমি দিয়ে দিব ব্যাটার। আমি বেশি বড় বানাবো না,
আবার একেবারে ছোট বানাবো না। এই সাইজেরই বানাবো। এবার আমি এটা ঢেকে দিব 2 মিনিটের জন্য। চুলার আঁচটা একেবারে লোতে থাকবে। এটা হতে থাক, 2 মিনিট লাগবে আমার এটা হতে। আর এটা খেতে খুবই মজা লাগে বিকালের নাস্তা চায়ের সাথে, সকালবেলা। বাচ্চারা তো প্রচুর পছন্দ করে। আমি এখন ঢাকনাটা উঠাবো, উঠায় দেখবো কি অবস্থা। এই যে এরকম চিতই পিঠার মতো ফুটফুট হবে এই সাইডটা। এবার আমি উল্টে দিব, দেখি ওই সাইডের কি অবস্থা। মাশাআল্লাহ, আমার প্যানকেকের কালারটা খুবই সুন্দর আসছে। এত সুন্দর আসছে যে আমি কি বলবো, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর আসছে। একটি সুন্দর স্মেলও বের হয়েছে। তো আমি এখন এই প্যানকেকটা নামাই নিব, নামাই আবার দিব। আমি এখন এটা নামাই নিচ্ছি। ওই পাশটাও যেহেতু ওই পাশটা মনে হয় হয়ে গেছে, আমি একটু উল্টায় দেখবো ওই পাশটার কি অবস্থা। প্যানকেকটা কিন্তু ফুলে উঠেছে। এই যে এই পাশটা আমি আরেকটু রাখবো, আরেকটু কালার আসুক এই পাশে, আরেকটু রাখবো। খেতে ভীষণ মজা, একদম তুলতুলে। বাচ্চারা অনেক পছন্দ করে এই প্যানকেকটা খেতে, আমার মাও খুব পছন্দ করে। খুবই সুন্দর কালার আসছে। এবার আমি এটা নামায় নিব। এটা হয়ে গেছে। এবার আমি আরেকটা দিয়ে দিব। দিচ্ছি। আমার চামচটা যেহেতু ছোট, আমার 2বার দিতে হচ্ছে। কাপের মধ্যে নিয়ে নেবেন আপনারা, কাপ দিয়ে দিলে ভালো। তো এবার আমি ঢেকে দিচ্ছি আবার 3 থেকে 4 মিনিটের জন্য। আমার এই প্যানকেকটাও উল্টিয়ে দেওয়ার সময় হয়েছে। এই যে এটা আমি এবার উল্টিয়ে দিব। খুবই সুন্দর আসছে কালার, খুবই সুন্দর আসছে। ওই পাশটা ভেজে নিব, নিয়ে তারপর আমি আরেকটা দিব। এইভাবে আমি সবগুলা বানিয়ে নিব। প্যানকেকে আমার সবগুলা প্যানকেক বানানো হয়ে গেছে। একটু আমি বড় সাইজ করে বানিয়েছি, এটাও হয়ে গেছে। এটাও নামিয়ে নিব। একটা ডিম দিয়ে আমার এই সাইজের প্যানকেক 6টা হয়েছে। আর একটু ছোট করে বানালে 7টা 8টাও হবে। তো এই যে 6টা প্যানকেক হয়েছে আমার। এখন আমার আম্মা এই প্যানকেকগুলো চা দিয়ে খাবে। তবে আমি একটু মিষ্টি কম দিয়েছি, যেহেতু আমার আম্মা ডায়াবেটিস আছে, তারপরে আবার চা দিয়ে খাবে, তো আমি একটু মিষ্টি কম দিয়েছি। আপনারা এটা জেলি, তারপরে মধু দিয়ে খেতে পারেন।